রেল দুর্ঘটনায় ভয়াবহতার নিরিখে এখনো অন্যতম উত্তর দিনাজপুর জেলা গাইসাল দুর্ঘটনা, যে দুর্ঘটনার আর্তরাব এখনো প্রবলভাবে গুঞ্জিত হয় গোটা উত্তরবঙ্গ জুড়ে। 2রা আগস্ট আজকের দিনে ঘটে যাওয়া এই দুর্ঘটনার স্মৃতি এখনো প্রবলভাবে বিদ্যমান স্থানীয় বাসিন্দাদের স্মৃতিপটে। উত্তর দিনাজপুরের ইতিহাসে বেদনাদায়ক ঘটনাগুলোর মধ্যে অন্যতম গাইসাল ট্রেন দুর্ঘটনা। আজ থেকে প্রায় 23 বছর আগে 1999 সালের 2রা আগস্ট রাত 1:45 হঠাৎ বিকট শব্দে কেঁপে উঠেছিল গাইসাল স্টেশন সংলগ্ন এলাকা। ব্রহ্মপুত্র মেল ও অবধ আসাম এক্সপ্রেস এই ট্রেন দুটি দুদিক থেকে এসে মুখোমুখি সংঘর্ষে ঘটে এই মারাত্মক দুর্ঘটনা। সিগন্যালিং এ ভুলে ডাউন লাইনে চলে এসেছিল দুটি ট্রেনই। দিনের আলোর ফোটার আগে মৃত্যুপুরীতে পরিণত হয়ে গিয়েছিল গোটা গাইসাল। সরকারি হিসেব বলছে 300 জনের মৃত্যু হয়েছিল, বেসরকারি মতে এই সংখ্যাটা আরো অনেক বেশি। আহত হয়েছিলেন অসংখ্য মানুষ। আকাশ জুড়ে ছিল স্বজন হারাদের কান্না, আহতদের আর্তনাদ। উদ্ধার কার্যে নেমেছিল বিএসএফ, পুলিশ, সেনা। হাত লাগিয়েছিলেন স্থানীয় মানুষেরাও। স্বাধীনোত্তরকালে ঘটা এই দুর্ঘটনাকে বিগেস্ট ডিজাস্টার বলে অভিধা করেছিল কেন্দ্রীয় সরকার। দুর্ঘটনার দায় স্বীকার করে পদত্যাগ করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী নীতিশ কুমার। তবে এই দুর্ঘটনার পর কেটে গিয়েছে 2 দশকেরও বেশি সময়, কিন্তু ভয়ঙ্কর এই ঘটনার অভিঘাত এখনো ভুলতে পারেনি এলাকার মানুষেরা। বর্তমান সময়ে রেল চলাচলে এসেছে আধুনিক প্রযুক্তি, কমেছে দুর্ঘটনার সংখ্যাও, কিন্তু এখনো দেশের যে কোনো প্রান্তে ঘটে যাওয়া রেল দুর্ঘটনা নাড়া দিয়ে যায় স্থানীয়দের স্মৃতিপটকে। ভেসে ওঠে দুর্ঘটনার ভয়াবহ ছবি, স্মৃতিতে যা এখনো আবহমান। তখন তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হ্যাঁ, আতঙ্ক তো আমাদের লাগবেই পাবলিকের দেখে। তো এখন তো ওরকম আর নাই, হ্যাঁ, রেলও খুবই হয়ে গেছে এখন, মানে জাগ্রত হয়ে গেছে। আগে তো আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, 2 লাইনে এক গাড়ি চলে আসছে। এখন কার ভুলে হয়েছে সেটা তো এখন রেল ডিপার্টমেন্টে বলতে পারবে, এটা তো সাধারণ পাবলিক বলতে পারবে না। তখনকার সময়টা ছিল অনেকই, এখন তো আর এরকম বোঝা যাচ্ছে না। লোকজন খুব চিল্লাচিল্লি করতেছে। এখন কাগজ আমরা বাঁচাবো সেই রাস্তা নেই, ও যেতেই পারি না। হ্যাঁ, দূরের থেকে দেখলাম যে গাড়ি থেকে নেমে আসছে, যার চোট লেগে গেছে, ওকে একটু সাহায্য করলাম, জল টল বা আগরম যা লাগতো ওকে পাবলিক, মানে লোকাল পাবলিক ওকে অনেকটা সহযোগিতা করছে। 2টা ট্রেন অ্যাক্সিডেন্ট সংঘর্ষ হয়েছিল, একই লাইনে চলে আসছিল, ব্রহ্মপুত্র আর অবধ আসাম। গুয়াহাটি থেকে আসছিল ব্রহ্মপুত্র, আর দিল্লি থেকে আসছিল অবধ আসাম। হাজারের উপরে, হ্যাঁ, নিজের চোখে দেখছি। মানে আমাদের অনুমান 1000-এর উপরে। আমরা তো লোক গণনা করতে পারিনি, কিন্তু 13টা বগি নষ্ট হয়েছিল, হ্যাঁ, আর 13টা বগিতে মোটামুটি লোক মারা গেছিল। এই জন্যই আমাদের হিসাব আর কি, মোটামুটি 1000 লোক হবে। Rctv সংবাদ, ইসলাম।